হ্যালো গাইস, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার চ্যানেল সজলপু। সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসার সঙ্গে আজকের ব্লগটি শুরু করছি একদম সকাল 7:30 থেকে। তো অনেক সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে, একটু জল গরম বসাবো, সজলের জন্য লেবু জল করব, আর রান্নাবান্নার আয়োজনও শুরু করতে হবে। এখন বেজে গেছে 7:30 যেহেতু, তো অনেকটা লেট হয়ে গেল, কারণ আমরা একটু সকাল সকালে রান্নাবান্না করি। তো দেখি কি রান্না হয়, এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারিনি যে আজকে কী রান্না করব। আর আজকে হচ্ছে মনসা পুজো, তো বাড়িতে পুজোও আছে। কালকে থেকেই তোড়জোড় চলছে পুজোর, কারণ উঠোন লেপা, তারপর ঘরবাড়ি পরিষ্কার করা, তো সব কিছুই দুজনে মিলেই করছি আর কি, আমি মা। তো এখন আমি আর কি রান্নাটা শেষ করব, তারপর দেখি আর কি করতে হয়। আর আজকেও আবার যাব আমরা ওই বাড়িতে, কারণ আজকেও রাত্রে রয়েছে খাওয়া দাওয়া। তো আমি আর সজলই যাব, আর সারাদিনের ব্লগটা তো অবশ্যই শেয়ার করব, তার সঙ্গে ওইখানে গিয়েও কী করব সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। ফ্রিজ থেকে লেবুটা বের করে নিলাম, এখন লেবুটা কাটবো। আর ওইদিকে আমি জল গরমটাও বসিয়ে দিয়েছি, মানে সজলের জন্য যে লেবু জলটা করব। তো লেবু জলটা করে নিয়ে তারপর রান্নাবান্না শুরু করে দেবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আজকে। আর চলো দেখো, কথা বলতে বলতে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি মসুরির ডাল ডাটা দিয়ে, তার সাথে হয়েছে আলু সেদ্ধ, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে খুব সুন্দর করে মেখেছি, এবং আছে পটল ভাজা আর কুমড়ো ফুল ভাজা। তো কুমড়ো ফুল ভাজা দিয়ে মসুরির ডাল কিন্তু খেতে হেভি লাগে। ओम नारायण एतत्फलफलमिदं ओम नारायण एतत्पुधिवते देवाय श्री विष्णु एतत्सुदानं ओम महादेवो महात्राणो महायोगी महेश्वर महापापहरण देवो मकोरावै नमः ओम देगंधं स्मित ओम शिवानमः इतिगंधं स्मित ओम शिवानमः एतत्पद्मं शिवानमः ईश्वरगं ओम शिवानमः एतत्फलफलमिदं ओम शिवानमः एतत्पुधिवते देवाय श्री विष्णु एतत्सुदानाय ओम शिवानमः ओम शिवाय शान्ताय पूर्णत्रय हेतवे निवेदनं जतमानन्तं गति वरते। এখন বাজে বিকেল 5টা, সারাদিন পর এখন স্নান করে রেডি হয়ে তারপর ক্যামেরার সামনে আসলাম। সকালবেলা রান্নাবান্না খাওয়া দাওয়ার পর আর ক্যামেরা অন করা হয়নি, কারণ অনেকক্ষণ কারেন্ট ছিল না, আর যখন কারেন্ট এসছে তখন একটু ঘুমিয়েছিলাম। আজকে অনেকটা টাইম ঘুমিয়েছি, শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছিলো, যেই জন্য আজকে একটু ঘুমিয়েছি দুপুরে। আর এখন 5টার বেশি বাজে, 5:30 মতো বাজে। এইমাত্র পুজো কমপ্লিট হলো আমাদের বাড়িতে, মানে মনসা পুজো। তো এখন রেডি হয়ে নিয়েছি, চুলটা জাস্ট বাঁধবো। ক্যামেরা অন আছে। ওই যে এইমাত্র স্নান করলো, সেই 3:30 থেকে বলে বলে এখন বাজে 5:30। এখন স্নান করলো, ওর জন্য বাড়ি যেতে লেট হচ্ছে। অনেকক্ষণ আগে থেকে আমি স্নান করে রেডি হয়ে বসে আছি, ও স্নানই করছে না। তো এখন স্নানটা হলো, আর বাড়িতে পুজোটাও হয়ে গেছে। এখন আমরা যাব রেডি হয়ে ওই বাড়িতে, কারণ তোমাদেরকে আগেই বলেছি যে ওইখানে আজকে একটু খাওয়া দাওয়া রয়েছে, তো এখানে যেতে হবে। আর ও একটু ব্যাংকে যাবে, ওর ব্যাংকেও একটু কাজ আছে, আমাকে নামিয়ে দিয়ে ও যাবে, তারপর আবার আসার সময় আবার ঢুকবে। তো চলো এখন চুলটা বাঁধিয়ে একটু রেডি হই, তারপরে বেরোবো। সন্ধ্যে প্রায় লাগতেই চলো, 5:30টার বেশি বেজে গেছে, চারিদিকে একটু একটু অন্ধকারও হয়ে গেছে। আর অনেকটা লেট করে আজকে পুজো কমপ্লিট হলো, কারণ এত লেট করে পুজো হয় না সাধারণত, কিন্তু ব্রাহ্মণ আসেনি আজকে। যাই হোক, কোনো কারণে লেট হয়ে গেছে, এখন সন্ধ্যে লাগতে চলো, এখন পুজো হলো। ওই যে রাত বাজে 7:30, এখানে এসেছি সন্ধ্যের কিছুক্ষণ আগে, 6টা 6:30টার দিকে এসেছি। আর সজল আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে ও একটু ব্যাংকে গেছিলো, ওর ব্যাংকের কাজ ছিল, তো কাজ মিটিয়ে ও এখনই বাড়ি আসলো। আর এতক্ষণ আমি রান্নার ওইখানেও গেছিলাম, সবাই রান্নাবান্না নিয়ে ব্যস্ত রয়েছে, মা, কাকিমা, বোন, একটা মামি, তো সবাই এদিকে রান্না করছে। ওইখানে কিছুক্ষণ ছিলাম, তারপরে ঘরে এসে সন্ধ্যেটা লাগিয়েছি। ওই যে আজকে বাড়িতে পুজো হয়েছে, মনসা পুজো। মা তো রান্নার ওখানে ব্যস্ত, তাই সন্ধ্যেটা আমি লাগিয়েছি। আর তারপর বাবার সঙ্গেও এতক্ষণ কথা বললাম। আর সজল ওইদিকেই আছে হয়তো রান্নার ওইদিকে, এখন আমিও যাব। আর চলো তোমাদেরকে গিয়ে দেখাই যে আজকে আমাদেরকে। এদিকে চাটনির জন্য টমেটো কেটে রাখা আছে, চাটনিটা এখন করা হবে। আর মা ওইদিকে বসিয়েছে হাঁড়িতে ভাত, 2টো হাঁড়িতে ভাত বসানো হয়েছে, কারণ এই হাঁড়িটা ছোট, তার জন্য 2টো হাঁড়িতে বসানো হয়েছে, যেন একসঙ্গে সবার হয়ে যায়। আর এই যে এদিকে রাঁধুনির অবস্থা খুবই খারাপ গরমে, তাকাও। আর এদিকে পটল ভাজা হয়ে গেছে, তার সাথে মাছের তেল দিয়ে একটা কি এটা চচ্চড়ি মতো করা হয়েছে, আলু বেগুন দিয়ে।
আর এটা হচ্ছে সব থেকে বড় রাঁধুনি আমাদের আজকের। যেমন কড়াই তেমন ওটা কি জানো, হাতা, খুন্তি। খুন্তি তো না। এখন আসলাম পৃথার ঘরে। পৃথা যে গিফটগুলো পেয়েছে আগের দিন সেগুলো এখন দেখাবে আমাকে। আমি তো ওই দিন রাত্রেবেলায় চলে গেছি, তাই কোনো গিফট আর সেভাবে দেখা হয়নি। আর এখন ঘরে আসলাম, ওর গিফটগুলো আমাকে দেখাবে। তো চলো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আর তোমরা একটু দেখে নাও যে ও বার্থডেতে ঠিক কী কী গিফট পেয়েছে। এই দেখো, পৃথা প্রথমেই তোমাদেরকে একটা দেখাচ্ছে, ইয়া বড় টেডি। পৃথা এটা নিয়ে ঘুমাবে রাত্রেবেলায়। টেডির মতোই মুখ করে আছে পৃথা। চলো নেক্সট দেখাও, ওই থালা গ্লাসটা দেখাও। এই দেখো, এই থালা গ্লাসটা কে দিয়েছে পৃথা? বড় মা। ওর একটা বড় মা দিয়েছে এই থালা গ্লাস, কাঁসার। তারপর এই যে একটা গেঞ্জি, আর গেঞ্জিটার সঙ্গে নামাও পৃথা, ওটা প্যান্ট দেখাও। গেঞ্জিটার সঙ্গে এই প্যান্ট, কারণ সবাই জানে যে ও মেয়েদের ড্রেস পছন্দ করে না, তার জন্য ওকে সবাই ছেলেদের ড্রেসই দিয়েছে। নাও পরেরটা দেখাও। পরে এই যে এদিকে আরেকটা গেঞ্জি আছে, আর ওরকম গেঞ্জি আরেকটা আছে না, এই যে একটা, এই যে একটা গেঞ্জি। অনেক গিফট পেয়েছে, অনেক। রাখো এটা, এটা দেখাও। তারপরে পেয়েছে এই যে একটা ফ্রক। এটা পৃথা মনে হয় কোনোদিনও পরবে না, কারণ ও মেয়েদের ড্রেস পরে না, কিন্তু তাও বলছে পরবো। দেখা যাক, যদি পরে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ওইরকম নামাও পৃথা, ওইরকম সেম পেয়েছে এই যে আরেকটা, শুধু কালারটা আলাদা কিন্তু সেম, তাই ওইটা আর খুলতে হবে না, থাক ওইভাবেই রাখো, ওইটা খুলতে হবে না। আর তারপরে পেয়েছে আরেকটা ফ্রক, খুব সুন্দর মিষ্টি কালার একদম, আর ফ্রকটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু পৃথা পুজোর মধ্যে পরবি, ঠিক আছে? দেখা যাক পরে কিনা। হ্যাঁ তো বললো। তারপরে পেয়েছে ওইটা রাখো। তারপরে আরেকটা ফ্রক, এই যেটা দেখাও। এই ফ্রকগুলো যারা জানে না তারাই দিয়েছে, না হলে ছেলেদের ড্রেসই দিত সবাই। এই যে একটা ফ্রক, খুব সুন্দর, এই ফ্রকটাও খুব সুন্দর, অনেকটা ঘের। বাহ। তার সঙ্গে এই যে দুটো প্যান্ট পেয়েছে। আর রাখো, প্যান্ট রাখো। এবার ওই হাতের ব্রেসলেটটা দেখো। আর এই যে হাতের উপর একটা ব্রেসলেট পেয়েছে, এটা দিয়েছে ওর মাসি। খুব সুন্দর ব্রেসলেটের ডিজাইনটা, খুব সুন্দর। ও একটু ছেলেদের মতো থাকে তো, তার জন্য ছেলেদের ব্রেসলেট। আর পেয়েছে এই যে টেবিল পড়ার জন্য। পড়াতে হবে না, ওই লুডো খেলা হবে, শুধু লুডো টেবিল পেয়েছে, এর জন্য শুধু লুডো খেলা হবে। আর গত বছর এরকম সেম টেবিল আমি একটা দিয়েছিলাম, এই যে এটা। গত বছর বার্থডেতে এই টেবিলটা আমি ওকে গিফট করেছিলাম। এটা পড়াশোনার জিনিসই আছে, ABCD, সানডে, মনডে সব লেখা আছে। তো যাই হোক, আর এটার মধ্যে আছে লুডো। লুডোই খেলবি, পড়বি না, ঠিক আছে এই টেবিলে? হ্যাঁ। আর এই জামাটাও পেয়েছো, এটা তো আগের দিন তোমরা ব্লগে দেখেছো আমার, ও এটা পরেছিল দুপুরবেলা যখন ভাত খায় তখন এই ড্রেসটা পরেছিল। আর আমি একটা ড্রেস দিয়েছিলাম, সেটাও তো তোমরা দেখেছো। আর এছাড়াও রাখো পিতা, জামা রাখো। এছাড়াও পেয়েছে প্রচুর টাকা। কত টাকা পিতা? এত এত কত, হাত দিয়ে দেখা। অনেক অনেক টাকা পেয়েছে। আর এছাড়াও ছোটোখাটো গিফট আছে, যেমন খাতা, পেন, আরও কি কি আছে বেশ। এই মুহূর্তে এখানে আর কিছু নেই, এই যে সব গিফটগুলো সব ছড়ানো ছিটানো। অনেক গিফট পেয়েছে, অনেক, সেই মজা। রাত বাজে 11টা। বাড়ি এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম, আর ঘরে বিছানাও করা হয়ে গেছে, সজল ঘরেই আছে। তাই আমি আবার ফোনটা নিয়ে একটু বাইরে চলে আসলাম, ঘরে তো ফ্যান চলছে সেই জন্যই। আর ওই বাড়ি থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, কারণ খেতে বসে সবাই মিলে গল্প করছিলাম। আর তাছাড়াও সন্ধ্যে দিতে বেশি হয়েছে, রান্নাবান্নাও করতে একটু লেট হয়ে গেছিলো, সেই জন্যই আর কি। আর বাড়িতে গেলে এরকমই গল্প আড্ডা চলে, যার জন্য একটু লেটই হয়ে যায় বাড়ি আসতে। তাছাড়া আজকের ব্লগে সেভাবে তোমাদের কিচ্ছু শেয়ার করতে পারলাম না, কারণ দুপুরবেলা বেশিরভাগ টাইমটাই ঘুমিয়েছি।
তাই আর সেভাবে শেয়ার করার মতো কিছু পাইনি। আর ওইখানে গিয়ে ভাবলাম একটু বেশি বেশি কিছু শেয়ার করব, বাট সেটাও হয়ে উঠলো না, বৃষ্টি হচ্ছিল আর সবাই রান্নাবান্না নিয়েই ব্যস্ত ছিল। তাই একই জিনিস আর কতক্ষণ দেখাবো, তার জন্য আর দেখালাম না, কারণ তোমরাই বেশি বোর হয়ে যাবে একই জিনিস দেখতে দেখতে। আর তাছাড়া একটা বোন আমাকে কমেন্ট করেছো যে ব্লগগুলো খুব ছোট হয়ে যাচ্ছে, একটু বড় হলে ভালো হয়। তো সেই কথাটাই মাথায় রেখে চেষ্টা করছি একটু বড় করে করার, বাট পরিস্থিতির জন্য সেরকম কিছু শেয়ার করে উঠতে পারছি না। তো যাই হোক, কথাটা আমার সবসময় মাথায় থাকবে, আমি যখনই পারবো একটু ব্লগগুলো বড় করার চেষ্টা করবো, একটু বেশি বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সারাদিনের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাছাড়া বোনের বার্থডে গিফটগুলো কেমন ছিল সেটাও কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।